বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের দিঘি। আমি এখন দিঘির পাড়ে আসছি। অসম্ভব সুন্দর একটা দিঘি। দিঘির পাশে আবার একটা ঈদগাহের ময়দান আছে, এখানে সকলে ঈদের নামাজ পড়ে। দেখুন অসাধারণ দৃশ্য। এই যে দিঘি, এই দিঘিটা অনেক নাম করা, অনেক লোক এটা দেখতে আসে। দেখুন এই যে দিঘির পাশে বেগুনের ক্ষেত, ভুট্টা ক্ষেত, তাল গাছ। গ্রামের অসাধারণ দৃশ্য, সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, যাকে বলে ন্যাচারাল বিউটি। আমি এখন ন্যাচারাল বিউটি এনজয় করছি। দেখুন বিশাল তাল গাছ দিঘির পাড়ে। বেগুন ক্ষেত, পাশে মরিচ ক্ষেত, অনেক মরিচ ধরেছে।